আমরা ফিউজটাকে তার লাগিয়ে নিছি, প্লাগের ভিতরে লাগাবো। লাগানোর পরে আমরা লাইন দিয়ে দেখব মাইক্রোওভেনটা ওকে হয়েছে কিনা। হ্যালো ভিউয়ার্স, ডিসপ্লে আসছে। আমাদের প্রবলেম ছিল ডিসপ্লে নাই। আমরা ডিসপ্লে ফিউজটা লাগানোর পরে আসছে। খুবই সাধারণ প্রবলেম। আপনারা নিজেরাও বাসায় বসে নিজেগো সামথিং অল্প সমস্যাগুলো নিজেরাই ঠিক করতে পারবেন। এখন আমরা দেখব, পানি দিব মাইক্রোওভেনের ভিতরে, এটা গরম হয় কিনা, সবকিছু ওকে আছে কিনা, এভরিথিং অল ওকে। পানি গরম হয়েছে কিন্তু পর্যাপ্ত পরিমাণের গরম হয় নাই। আমরা আবার দিয়ে দেখব। যে দেখা যায় ধোঁয়া উঠতেছে। আমাদের মাইক্রোওভেন ওকে হয়ে গেছে। আপনি আপনার নিজেরটাই ওকে করতে পারবেন। থ্যাংক ইউ ভিউয়ার্স।